বাচ্চারা যেহেতু ওদিকটা আমাকে এক সংগ্রহ করতে সাহায্য করো, এই আগগুলো বাজারে বিক্রি করতে হবে। এইভাবে বেছে বেছে আগগুলো সংগ্রহ করো। চলো, ফাইনালি আমাদের আগ সংগ্রহ করা শেষ হয়ে গেছে। এখন আমাদের বাজারে যেতে হবে, চলো। এই তো আমরা বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। আরে আজকে বাজারে তো ভালো ভিড়, মনে হচ্ছে সব আখ এখনই বিক্রি হয়ে যাবে। আরে তাই তো, সব আখ দেখে এখনই বিক্রি হয়ে গেছে, আর আমার কাছে বস্তা ভর্তি টাকাও চলে এসেছে। ইয়ে, চলো বাচ্চারা বাড়ি যাই। বস্তা ভর্তি ক্যাশ আজ আমরা করবো অ্যাশ। এই বস্তা ভর্তি ক্যাশ আজ আমরা করবো অ্যাশ। এই বস্তা ভর্তি ক্যাশ আজ আমরা করবো অ্যাশ। এই বস্তা ভর্তি ক্যাশ আজ আমরা করবো অ্যাশ। বাচ্চারা চলে এসো, খাওয়ার সময় হয়ে গেছে। এখন সবার খাবার খেতে হবে, এবং খাওয়ার পরে আমরা সবাই আজকে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আমি চেষ্টা করবো তোমাদের নিয়ে ঘুরতে যাওয়ার। গুড নাইট বাচ্চারা, ঘুমিয়ে পড়ো সবাই। কি আনন্দ আকাশে বাতাসে, মা পিছনে দেখো শিয়াল আমাদের দেখি আসছি। মা বাঁচাও আমাদের। এই শয়তান শিয়াল, ছাড় আমার বাচ্চাদের। আমি শিয়ালটাকে মেরে তাড়িয়ে দিয়েছি। এখন বাচ্চাদেরকে নিয়ে দ্রুত গতিতে হসপিটালে যেতে হবে। ডাক্তার ডাক্তার, আপনারা সবাই আমার বাচ্চাটিকে বাঁচানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।